ভিডিও বলতে পারো, আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল। বেশ অনেকদিন আগেই আমার কাছে রিকোয়েস্ট এসেছিল, তো আমি কোনো কারণে করতে পারিনি, তো অনেকদিন পরেই এই জিনিসটা তার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য আজকে আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। আমি করতে চলেছি আজকে সিজনিং চ্যালেঞ্জ ভিডিও। আজকে আমি আর আমার বোন দুজনে বসে পড়েছি, একজন নয় দুজন। তো দুজনে মিলে চ্যালেঞ্জটা করব। চ্যালেঞ্জটা যেহেতু একা করা সম্ভব নয়, দুজনে করব। আমি দুজনে করব, কারণ হাঁচি প্রচুর পরিমাণে দেওয়া হবে। এবার কে কত বেশি পরিমাণে হাঁচি দিতে পারে সেটাই হলো এটা চ্যালেঞ্জ। আমরা নিয়ে নিয়েছি কি কি, আমি সেটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে। তো আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ওয়েতে আমরা করব, দুজনেই নিয়ে নিয়েছি। দেখো, প্রথমে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা আমি দু প্রকার নিয়েছি, একটা ভাজা আর একটা হলো এমনি নরমাল শুকনো লঙ্কা নিয়েছি। তো দুটোতেই ট্রাই করব, যেটাতে মানে হয় ভালো সেটাই আমরা দেখব। আর একটা হলো পেপার মুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি চিলি পাউডার। তো চিলি পাউডার নিয়ে নিয়েছি, তিনটে ওয়েতে আমরা করব। এবার দেখি কার কতগুলো হাঁচি হয়, কত বেশি হাঁচি হয়। আর যদি না হয় তাহলে সে হেরে গেল, আর যদি যার বেশি হাঁচি হবে সেই হলো উইনার। তো এই তো আমাদের গেল চ্যালেঞ্জ। এবার হলো চ্যালেঞ্জে যে জিতবে সে, তারও একটা সারপ্রাইজ আছে তোমাদের কাছে। যে তো আমরা একটু অন্য রকমের করতে চাইছি, তো থাকো আমাদের সঙ্গে, দেখো আমরা কিভাবে এই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করছি। আমি দুজনেই করছি, একই সঙ্গে করব, তো দেখতে থাকো। তো প্রথমে আমরা নিয়ে নিয়েছি রোলিং পেপার, মানে আমরা পেপারটাকে মুড়িয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন প্রথমে আমরা ট্রাই করব। তো চলো থাকো, দেখো। এটা দিয়ে আমাদের মোটামুটি কমপ্লিট। তো এখানে কেউই জেতেনি, কেউ হারেনি, কারণ দুজনেরই সমান পরিমাণে এখানে হাঁচি হয়েছে। তো এরপরে আমরা ট্রাই করব শুকনো লঙ্কা দিয়ে। দেখি এর পরবর্তী স্টেপে আমরা কিভাবে হাঁচি। তো এটা দিয়ে খুব ভালোভাবেই আমরা হাঁচলাম। তো চলো থাকো আমাদের সাথে। নেক্সট ফ্রাইড চিলি নিয়ে নিয়েছি, আমরা শুকনো লঙ্কাকে ভেজে নিয়েছি। এবার এটা দিয়ে ট্রাই করব। তো চলো স্টার্ট করি। কাছে থেকে নিলে ভালো হবে। হচ্ছে না, এটা দিয়ে হচ্ছে না। তো আমি এখন নরমাল শুকনো লঙ্কাটা দিয়ে ট্রাই করে দেখি একবার। শুকনো লঙ্কাটাকে ভেঙে নিয়েছি। কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে না। তো শেষ ট্রাই করবো আমরা চিলি পাউডার দিয়ে। এটা একটু ডেঞ্জারাস হলেও হতে পারে আমার মনে হচ্ছে, কারণ এটা একটু রিস্কি হয়ে যাবে। চিলি পাউডার
অবস্থা খারাপ। এটা দিয়ে আমি আরেকটা ট্রাই করি। তো এটা এফেক্ট করেছে। এই রুমাল টাওয়াল নিয়ে নিয়েছি মোছার জন্য, খুবই অবস্থা খারাপ। চিলি পাউডারটা বেশি এফেক্ট করেছে আমাকে। আমার কাশি হচ্ছে। অবস্থা খুবই খারাপ। হচ্ছে না। তো আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি, আমাদের যা অবস্থা হয়েছিল। তো আমি জিতে গেছি, তোমরা তো দেখতেই পারলে আমি জিতলাম, ও পারলো না আমার সাথে। আমি উইনার। ও হ্যাচটাই উইনার এমনি ছিল না। আমার হ্যাচাটা একটু বেশি হয়, আর এই সবের জন্য তো আরো বেশি। তো আমরা যেহেতু চ্যালেঞ্জটা করেছি দুজনে মিলে, তো আমাদের একটা ক্রাইটেরিয়া ছিল, সেটা হলো লঙ্কার গুঁড়ো জল দিয়ে মিশিয়ে খেতে হবে, যে হেরে যাবে। আর যে জিতবে সে কিন্তু আইসক্রিম পাবে। এই দেখো আইসক্রিম। আর আমি লঙ্কার গুঁড়োর জন্য জল নিয়ে চলে এসেছি, আর এখানে আছে লঙ্কার গুঁড়ো, যেটা দিয়ে আমরা এক্ষুনি করলাম। এখান থেকে আমি লঙ্কার গুঁড়োটা এই জলের মধ্যে মিশিয়ে দেবো। আরে কত দিচ্ছি? এই দেখো গুলিয়ে ফেলেছি লঙ্কার গুঁড়ো। এটা ওকে খেতে হবে, তবে পুরোটা না পারলেও হবে, তো একটু খেতে হবে যেহেতু পানিশমেন্ট। ভাই আমি তো বোন তো, সব বোন না তো। বলছে সৎ বোন না তো। না হচ্ছে আমি সৎ বোন, আমাকে ওগুলো। কিন্তু যেটা নিয়ম তো নিয়ম, খেতেই হবে, অল্প হলেও খেতে হবে। আবার এইটা আমার জন্য, তবে এটার থেকেও ভাগ দেবো, এটা চিন্তা নেই, যেহেতু বোন, ছোট বোন। তো চলো অফ করে দেবো। না না পারলে ছেড়ে দে, খেতে হবে না। চল দে। আমি কিন্তু ওকে বলিনি যে পুরো খেতে হবে, ও জাস্ট ট্রাই করেছে। না না আর খেতে হবে না, ছেড়ে দে। তো ওর ইয়ে পূরণ হয়ে গেছে, কমপ্লিট, ওর পানিশমেন্ট কমপ্লিট। এবার আমি পরেরটাই শাস্তি মানে নেব। এরপরেও আমরা চ্যালেঞ্জিং ভিডিও করবো এরপরে। তার জন্য দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। তো আমি এখন আইসক্রিমের প্যাকেট খুলছি। মা বলে গেছে, হ্যালো, আইসক্রিমটা বলে গেছে, কিছু মনে করো না। না, বোন না, দে দে তাড়াতাড়ি দে। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো আমাদের চ্যালেঞ্জটা এখানেই আমরা শেষ করছি। তো তোমাদের চ্যালেঞ্জটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো Like. যে আমাকে রিকোয়েস্ট করেছিল তার রিকোয়েস্ট আমি রাখলাম, যেহেতু আমরা ইউটিউবার, তো আমাদের ভিউয়ার্সদের রিকোয়েস্ট আমাদের রাখতে হয়। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যদি ভালো না লাগলে একটা ডিসলাইক করে দিও। আর চ্যানেলটার সঙ্গে থেকো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভালো ভালো ভিডিও দেখার জন্য। সঙ্গে থেকো, দেখতে থেকো।